वेलकम टू ब्राइट फ्यूचर एडुकेशन एमी सबाई के ब्राइट फ्यूचर एडुकेशन एमी ते स्वागत। आज हम शिखब ईजनगृहर एक गुरुत्वपूर्ण टपिक क्लक। क्लक सम्बन्धे हमें की कि पढ़ब देखो, एक हे अंगल, दो नम्बर रिफ्लेक्स अंगल अर्थात बहिकोण, दो नम्बर तीन नम्बर हे अपोजिट अर्थात कौन दुटो काँटा विपरीत दिखे थको अर्थात घंटार काँटा मिनटे काँटा दूदिगे थको, कौन राइट अंगेल अर्थात कौन घंटार काँटार मिनटे काँटा नब्बे डिग्री थक, जेटा अपोजिट आर्था देखिए हमें 180 डिग्री बोलते परि ठीक है, और कौन ये नब्बे डिग्री है, और कौन कॉइन साइड अर्थात घंटार काँटार मिनटे काँटा कौन एक जगह चले आस ठीक है, अर्थात ये मध्य कौन जिरो डिग्री अंगेल है। तापर मिरर अर्थात आयनाते कत टाइम देखा, वाटर इमेज अर्थात तुम्हार जलर प्रतिम्बे कत घड़ी टाइम देखा, और किछु मिसलेनियस थाकबे ठीक है, अदार्स जे टाइपर कोश्चन प्रॉब्लेमगुलो थाके सेगुलो आमरा देखब। तो आजकल आमरा शिखब अंगेल एवं रिफ्लेक्स अंगेल ठीक है, तार आगे आमादेर किछु जिनिस जेने निते होबे। देखो घड़ी ए रकम कर मोट 12 घर थे ठीक है, एबारे मिनिटर काटा जदि एक घंटा जाए अर्थात 60 मिनिटे, मिनिटे काटा कत जाए ना देखो एखान स्टार्ट जदि करे तो मिनिटे काटा एरकम करे घुरे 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 एक घंटा आसबे ए पर्यंत, अर्थात देखो एखाने एक सार्केल अर्थात वृत्त, तो वृत्ते आमरा कोण जानी कत है 360 अर्थात मिनटे काटा 60 मिनटे जाए कत ना 360 डिग्री कौन जाए, हलो ताले एक मिनटे जाए कत 6 डिग्री, 360 बाय 60 काटाकुटी कर ले 6 अर्थात 6 डिग्री, ताले मिनटे काटा एक घंटा जाए 360 और एक मिनटे जाए 6 डिग्री, हलो एबार घंटा काटा देखी, घंटार काटा एक घंटा कत मिनट जाए, देखो घंटार काटा जाए कत जदि आमी धरी एक घंटा एखान थेके एइटुकु आसबे, एइटुकु आसा माने जदि मिनिटे काटा होतो से कतटा आसतो 5 मिनट आसतो ठीक है, तार माने 5 मिनिटे जेटा हबे सेटाई हबे घंटार काटा, एक घंटा तत डिग्री जाए ताहले 5 मिनिटे जाए देखो 6 × 5 अर्थात 30 डिग्री, तेल घंटार काँटा एक घंटा जाए कत घर कत डिग्री 330 डिग्री, और मिनिटे काँटा एक घंटा जाए 360 डिग्री, एक मिनिटे जाए 6 डिग्री, हलो एबारे आमी जदि बोली जे तीनटेर समय घंटार काँटा और मिनिट काँटार मध्य कोण कत हबे ठीक है, देखो तीनटे समय घंटार काटा थाकबे 3 सोजा और मिनिटे काटा थाकबे 12 सोजा, ताहले एई हच्छे ब्यापार। अच्छा टोटाल आमि एटा टेने दिई ताहले एरकम एकटा देखते हच्छे, तो एरकम देखते हच्छे माने एखान थेके एखाने आसछे, एखान थेके एखाने आसछे, एखान थेके एखाने आसछे, ताहले एटा कत ना 30, एटा कत 30, एटा कत 30, ताहले टोटाल जाच्छे कत ना 90, ताहले तीनटे समय 90, 9টার समय सेम एटा 30, एटा 30, एटा 30, ताले 9টার समय 90, एगुलो मोटामोटी सबार प्राय जाना ठीक है। अब जी 6টার समय बोली, 6টার समय मैं घंटा काटाई सोजा, ताले एदिके देखो 90 आबार एदिकेओ 90, ताले 6টার समय होच्छे 180, एटाओ जाना, और 12টার समय, 12টার समय मैं घंटा काटा मिनट काटा एक ही जगह थाकबे अर्थात 0 डिग्री, हलो एबारे जदि बला हय जे एबार जदि बोली जे 3:30 समय घंटार मिनिटे काटा कत डिग्री कोण करबे, 3:30 माने देखो घंटार काटा थाकबे 3 আর 4 ঠিক মাঝে আর মিনিটে কাটা থাকবে হচ্ছে 6 সোজা ঠিক আছে, তাহলে দেখো এখানে 6 থেকে 5 30 আবার 5 থেকে 4 হচ্ছে 30 আর এটা যদি তো মাঝামাঝি তাহলে এটা হবে 15, তাহলে 30 30 60 আর এদিকে 15 হচ্ছে 75, এটাও বের করা খুব সহজ ঠিক আছে। এবার যদি আমি যদি বলি যে 10:30 10:30
দশটা ত্রিশ মানে ঘন্টার কাঁটা থাকবে, যদি দশটা সাড়ে দশটা বলে বা দশটা ত্রিশ বলে তাহলে তখন কী হবে, ঘন্টার কাঁটা থাকবে দশ আর এগারো ঠিক মাঝে, হলো এরকম মাঝামাঝি থাকবে। তাহলে এদিক থেকে যদি হিসাব করে দেখো, এটা থার্টি, এটাও থার্টি, এটাও থার্টি, এটাও থার্টি, আর এটা হচ্ছে ফিফটিন। তাহলে এক দুই তিন চার, তা চার তিনে বারো মানে একশো কুড়ি, আর ওদিকে পনেরো, তাহলে হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। ঠিক আছে, এটা বর বের করে এগুলো যে সাড়ে তিনটে সাড়ে দশটা এরকম সাড়ে আটটা সাড়ে নটা, ঠিক আছে, বের করতে পারি এক্সামে। কিন্তু প্রবলেম হচ্ছে যদি আমাদের এরকম দেওয়া থাকে, ধরো বললো চারটে সাঁত্রিশ সাপোজ, তা এটা যদি দেওয়া থাকে, দেখো ঘন্টার কাঁটা আর মিনিট কাঁটা কোথায় থাকবে আমরা দেখি, যদি ঘড়িতে সাঁত্রিশ মানে এখানে দেখো এটা তো পঁয়ত্রিশ, এখানে ছত্রিশ, তারপরে এখানে ধরো সাঁত্রিশ, ঠিক আছে, এরকম সোজা কাঁটাটা থাকবে মিনিটে কাঁটা। আর ঘন্টার কাঁটাটা থাকবে কোথায়, ঠিক সাড়ে যে চারটে তার একটু এপারে, কিন্তু যে একটু এপারে কোনটা কিন্তু আমরা এরকম করে বের করতে পারবো না, তার জন্য একটা রুলস আছে, ঠিক আছে। তা সেই রুলসটা আমাদের ইউজ করে এরকম ধরনের কোশ্চেনগুলো করতে হবে, ঠিক আছে। তা রুলসটা কি আমরা দেখি, সিক্সটি ইন্টু এইচ মাইনাস ইলেভেন ইন্টু এম বাই টু, ঠিক আছে, এই রুলসটা মনে রাখবে, ঠিক আছে। এই রুলসের সাহায্যে যে কোনো ধরনের কোশ্চেন দিক না কেন, যদি বলে কোন বের করতে, তাহলে এই রুলস ইউজ করে আমরা বের করতে পারবো, ঠিক আছে। দেখো চারটে সাঁত্রিশ বলেছে, তাহলে সিক্সটি ইন্টু ফোর মাইনাস ইলেভেন ইন্টু থার্টি সেভেন বাই টু, গুণ করলে হবে দেখো ছ চারে চব্বিশ, দুশো চল্লিশ মাইনাস থার্টি সেভেন, আর এগারোর সঙ্গে গুণ করলে সেভেন জিরো ফোর, ঠিক আছে, চারশো সাত। দেখো এই এগারো দিয়ে গুণের শর্টকাট ট্রিক্স আমার প্লেলিস্টে দেওয়া আছে, গিয়ে তোমরা দেখে নেবে, ঠিক আছে। এখানে একটা জিনিস খেয়াল করো, মাইনাস চলে আসছে, তাই না, তা বিয়োগ করলে হবে দেখো সেভেন সিক্স ওয়ান, একশো সাতষট্টি মাইনাস চলে আসছে, ঠিক আছে। কোণের মান যাই হোক না কেন, ঠিক আছে, সবসময় আমরা প্লাস মানটা নেব, মাইনাসটাকে নেব না, ঠিক আছে। এখানে বিয়োগ করে যখনই প্লাস মাইনাস যাই আসুক না কেন, সবসময় আমরা প্লাসটা নেব, ঠিক আছে। এখানে মাইনাস না দিয়ে এরকম চিহ্নও দেওয়া যেতে পারে, ঠিক আছে, অর্থাৎ বড়ো হলে সবসময় প্লাস অ্যান্সারটা নেওয়া হবে। এবার একে যদি দুই দিয়ে ভাগ করে কত হবে, দু আটে ষোলো, দু তিনে ছয়, অর্থাৎ তিরাশি দশমিক পাঁচ ডিগ্রি, ঠিক আছে। এবারে আমরা যদি এই রুলস ইউজ করে ধরো সাড়ে তিনটের সময় যে কোনটা আমরা বের করছি, দেখো পঁচাত্তর ডিগ্রি বেরিয়েছে, তো সাড়ে তিনটার সময় রুলস ইউজ করে দেখি, তো ষাট ইন্টু তিন মাইনাস ত্রিশ ইন্টু এগারো বাই দুই, তাহলে একশো আশি মাইনাস তিনশো তিরিশ বাই দুই, তাহলে হটাবে তো মাইনাস দেড়শো বাই দুই। তো আমরা কী বলেছি, সবসময় মাইনাসটা বাদ দিয়ে প্লাসটা নেব, তাটা কাটাকুটি করে দেখো পঁচাত্তর ডিগ্রি, ঠিক আছে। তাহলে আর কোন কোন বের করার সময় আমাদের একটু খেয়াল রাখতে হবে যে কয়েকটা নিয়ম, যেটা হচ্ছে কি সবসময় পজিটিভ নেব, আর দু নম্বর হচ্ছে লেস দেন একশো আশি হবে, আর তিন নম্বর হচ্ছে যদি কোনো কারণে গ্রেটার দেন এক্সের মান যদি গ্রেটার দেন একশো আশি হয়ে যায়, তখন আমরা কী করবো না, তিনশো ষাট থেকে এই এক্স ডিগ্রিকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে। এই দুটো জিনিস, এই তিনটে জিনিস খেয়াল রাখতে হবে, ঠিক আছে। চলো এবারে আমরা কিছু এক্সারসাইজ করি। দেখো ফার্স্ট যে কোশ্চেনটা আছে, সাতটা দশ, সাতটা দশে কোণ কত হবে, তোমরা বোর্ডের উপরে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, অপশান এতে দেখো একশো পঁয়তাল্লিশ আছে, অপশান বিতে একশো ষাট,
আর অপশান সি একটা 155 আর হচ্ছে ডিতে 90। ঠিক আছে, তো 7টা 10 তোমাদের রুলস দেখো এটা আছে, বসাও, তোমরা ভিডিওটা পজ করে করার চেষ্টা করো, আমি বলে করে দিচ্ছি। 60 × 7 − 11 × 10 বাই 2, তাহলে 742 − 110 বাই 2, এটা বিয়োগ করলে কত হবে, 0 1 3 বাই 2, এটা ভাগ করলে হবে 155, 155 ডিগ্রি। তাহলে দেখো অপশান সিতে যে অ্যান্সারটা আছে সেটা হবে 155 ডিগ্রি। নেক্সট কোশ্চেন দেখো, 8টা 30 আছে, দেখো 85, 65, 105 আর 75। 8টা 30 তো আমরা মানে একটু আগে বের করেওছি, তো 8টা 30 মানে সেটা 3:30 ছিল, তো 8টা 30 দেখো, তো এখানে যদি আমি ছবিতে বসাই, ঠিক আছে, 8টা 30 যদি ছবিতে বসাই, তো 8টা 30 মানে মিনিটের কাটা 8 আর 9 এর মাঝামাঝি, এই ঘন্টার কাটা 8 আর 9 এর মাঝামাঝি, আর মিনিটের কাটা হবে 6 সোজা। তাহলে এখান থেকে দেখো এটা 30, এটা 30, এটা হচ্ছে 15, তাহলে হচ্ছে 75 ডিগ্রি। ঠিক আছে, এবার রুলসে যদি বসাই, 60 × 8 − 11 × 30/2, তাহলে হচ্ছে দেখো 480 − 330/2, বিয়োগ করলে হবে 150/2, কাটাকুটি করলে হবে 75 ডিগ্রি। বুঝে গেল? নেক্সট কোশ্চেন দেখো, 9টা 30 মানে মিনিটের কাটা থাকবে 6 সোজা, ঘন্টার কাটা হবে 9 আর 10 এর মাঝে, তাহলে এটা 30, এটা 30, এটা 30, তাহলে 90, আর এটা কত, 15, 105। তাহলে আমরা ছবি থেকে পেয়ে গেলাম 105। এবার রুলসে বসে দেখি, 60 × 9 − 11 × 30/2, তো 9×6 কত, 54 − 330/2, তা বিয়োগ করলে হবে দেখো 102/2, তাহলে 105 ডিগ্রি। হ্যালো, নেক্সট কোশ্চেন, 2টা 45 2:45 রুলসে বসালে হবে দেখো, 60 × 2 − 11 × 45/2, 120 − 495, 195, 11 দিয়ে যে গুণে শর্টকাট ট্রিক্সগুলো ওটা তোমরা আমার প্লেলিস্ট আছে ওখান থেকে দেখে নিতে পারো, বাই 2। এটা দেখো মাইনাস আসছে, তো আমরা বলেছি সবসময় প্লাসটা নেব, তো 573/2, এটা ভাগ করলে 2 × 2 = 2, 8 = 16, 2 × 7 = 14.5, তাহলে দেখো 187.5, অর্থাৎ 180 থেকে বেশি চলে এসছে, তাহলে আমরা কী করবো না, 360 থেকে 187.5 বাদ দিয়ে দেবো, দিলে হবে 5, এটা হবে 2, এটা 7, 1, 172.5 দেখো আছে অপশান বিতে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, 8টা 15 8:15, তা রুলসে বসালে 60 × 8 − 11 × 15/2, 480 − 165/2, বিয়োগ করলে হচ্ছে 5, 1,
तीन तो बाय टू इटा जी भाग करी दुए के दुई दो पाँचे दस दो सात चौदह दशमिक पाँच तो देखो ऑप्शन बी ते आछे 157.5 ठीक है। अब लास्ट क्वेश्चन हे 4:55 देखो 4:55 कि 4:55 हमारे जी रूल से बसाई 60×4 − 11×55 बाय टू ताले 6×4 = 24 240 − 605 बाय टू वियोग कर ले देखो 563 365/2 भाग करिए दो के दुई दो आठे 16 2×2 = 4.5 182.5 देखो आबार से 180 থেকে বেশি চলে এসেছে তাহলে আমরা কি বলেছি 180 থেকে বেশি হলে 360 থেকে বাদ দিয়ে দেব তাহলে 360.0 থেকে বাদ দিয়ে 182.5 বাদ দিয়ে হবে দেখো 577.5 তো দেখো অপশন এ তে যে आंसरটা আছে সেটা হবে 177.5 ঠিক আছে। এবারে যে সেকেন্ড যে পয়েন্টটা ছিল যে রিফ্লেক্স অ্যাঙ্গেল অর্থাৎ বহিঃকোণ বহিঃকোণ আর কিছু নয় অর্থাৎ ধরো এই যে এখানে আমাদের কটা আছে 9টা 9:30 ঠিক আছে এই যে এই বাইরেরটা এটা হবে আমাদের বহিঃকোণ ঠিক আছে। অর্থাৎ যে আমাদের এমনি অ্যাঙ্গেল বের করা যে অ্যানসারটা বের হবে ঠিক আছে তো তার 360 থেকে সেই কোণটাকে বাদ দিয়ে দিলে হবে আমাদের রিপ্লেস অ্যাঙ্গেল ঠিক আছে। তাহলে রিপ্লেস অ্যাঙ্গেল পাওয়ার নিয়ম হচ্ছে কি 360 − অ্যাঙ্গেল ঠিক আছে যা অ্যান্সার বেরোবে তাকে সেখান থেকে আমরা 360 বাদ দিই 360 থেকে এটা বাদ দিই ঠিক আছে। আশা করি বোঝা গেল ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ সবার দিন ভালো কাটুক।